হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হ্যাঁ, রিংটোন, মোবাইলে রিংটোন কে না দিতে পছন্দ করি। আমরা যখন আগে মোবাইল ইউজ করতাম বা মোবাইলে বিভিন্ন ধরনের রিংটোন সেট আপ করে থাকতাম, তখন কিন্তু আমরা বিভিন্ন গান থেকে বা MP3 কেটে কিন্তু আমরা রিংটোন ব্যবহার করতাম। এখন কিন্তু সেদিন নেই। এখন কিন্তু একটি অ্যাপসের মাধ্যমে আপনারা 70 থেকে 80 হাজার রিংটোন একটি অ্যাপসের মধ্যে আপনারা কভার করতে পারবেন। তার জন্য আপনাদের কিন্তু একটা অ্যাপস ডাউনলোড করলেই হবে। সো বন্ধুরা, আমরা যখন একটি রিংটোন সেট আপ করে থাকি, যখন কিন্তু আপনার প্রিয়জন বা আপনার গার্লফ্রেন্ড কল দিয়ে থাকে, তখন কিন্তু রিংটোনটি আপনার কলিজায় লেগে ওঠে। যখন আপনার এই রিংটোনটি থাকবে না, আপনার যখন অন্য কারো ফোনে এই রিংটোনটি শুনতে হবে, তখন কিন্তু আপনি আপনার অটোমেটিক্যালি আপনার হৃদয়টি কিন্তু কেঁপে উঠবে। সো এরকম হৃদয় কাঁপানো কিছু রিংটোন পেতে আপনাদের সামনে আমি নিয়ে আসছি আজকে নতুন একটি অ্যাপস। সেটি আমি সেট আপ থেকে শুরু করে রিভিউ পর্যন্ত আমি দেখিয়ে দেবো। সো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আর হ্যাঁ বন্ধু, থ্যাংক ইউ সো মাচ যারা আমার চ্যানেলটাকে থেকে সাবস্ক্রাইব করেছেন। সো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন থেকে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনি কীভাবে অ্যাপসটি সেট আপ করবেন। তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না যে কী কী সেটিংসগুলো আমি পরিবর্তন করে দিয়েছি। যে এখান থেকে আমি অ্যাপসটি হয়ে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি ইন্টারফেসটি চলে আসছে। এখান থেকে আমি অলওয়েজ অ্যালাউ পারমিশনটি ক্লিক করে নিচের দিকে তার স্ক্রিন দেখা দিচ্ছি, এখান থেকে ক্লিক করে দিলাম। এখন আরেকটি অ্যালাউস হবে, আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এখন একটি কিন্তু আপনার যে অ্যাপসের অ্যাপ্লিকেশনের মূল ইন্টারফেসটি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল ধরনের মুভিজ রিংটোন, ভাইরাল রিংটোন, ক্লাসিক রিংটোন, ফানি রিংটোন, হলিউড রিংটোন, বলিউড রিংটোন, বার্স রিংটোন, সকল ধরনের রিংটোন কিন্তু আপনারা এখান থেকে একটি অ্যাপসের মাধ্যমে পেয়ে থাকবেন। এই রিংটোনের পরিমাণ হলো 70 থেকে 80 হাজার রিংটোন কিন্তু আপনারা এই অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কভার করতে পারবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু রিংটোন আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ডাউনলোড করবেন এবং এটি সেট করবেন। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল আইফোন রিংটোনের মধ্যে ডান পাশে কিন্তু একটু লাভ চিহ্ন আছে, ওইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা পাশের দিকে দেখতে পারবেন যে একটি ডাউনলোড চিহ্ন, সেখানে ক্লিক করে দেন। ক্লিক করে কিন্তু এই ইন্টারফেসটা চলে যাবে। আমি এখান থেকে কিন্তু রিংটোনটি আপনাদেরকে বাজিয়ে শোনাতে পারতাম, কিন্তু কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইকের অ্যাভয়েড করার জন্য কিন্তু আমি সেটি করতে পারলাম না, আমি প্লে করে শোনাতে পারলাম না। আপনারা কিন্তু এটি ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা তা পরবর্তীতে আপনারা আপনার ফোনের রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে নিচের দিকে একটি ডাউনলোড অপশনটি চলে আসছে, এখান থেকে আপনার ডাউনলোড করে দেবেন। এখন একটি অ্যাড আসবে, আপনার অ্যাডটি কেটে দেবেন। ডাউনলোড হওয়ার পর আপনারা কিন্তু এটি সেট আপ করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন ডিফল্ট রিংটোনগুলো ব্যবহার করে থাকি ফোনে, তখন কিন্তু রিংটোনগুলো ভালো থাকে না। তার জন্য কিন্তু আমরা এই অ্যাপসটি আমি আপনাদের সাজেস্ট করবো, আপনারা এই অ্যাপসটি কিন্তু আপনি ইনস্টল করে কিন্তু আপনারা বেটার সার্ভিস পেয়ে যেতে পারেন, বা হৃদয় কাঁপানো কিছু রিংটোন কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। জি, আমি এখান থেকে একটু প্লে করার চেষ্টা করতেছি, আপনাদেরকে আমি শুনিয়ে দেবো। এখন হয়তো 2-5 সেকেন্ড আপনাদেরকে শোনাতে পারি। এটা থাক, আমি শোনাবো না, কারণ আমার কপিরাইট ক্লেম চলে আসতে পারে। সো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা সরাসরি ডাউনলোড করে নিচে দিকে একটি দেখতে পাচ্ছেন যে কল চিহ্ন, এখানে একটা চিহ্ন আসছে, ওখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে কিন্তু গ্যালারিতে নিয়ে কিন্তু আপনারা কাজটি পারবেন। সো বন্ধুরা, আমাদের কাজ এখানে শেষ। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমরা এই অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপসটি ডাউনলোড করার জন্য কিন্তু আমাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে কিন্তু অনেকগুলো অ্যাপস কিন্তু চলে আসবে, আমরা কিন্তু সেগুলো করব না। এখন আমি গুগল প্লে স্টোরে চলে যাবো। আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম। আপনারাকে আমি টাইপ করে দেখিয়ে দেবো কীভাবে। এখান থেকে সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন টপ 2021 রিংটোন। আপনার এটি লিখলে বলে কিন্তু এই ইন্টারফেসটি চলে আসবে, বা এই অ্যাপসটি কিন্তু আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে ইনস্টল করে দেবেন, তাহলে কিন্তু কাজ শেষ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের এখানে শেষ করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।